সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালোই আছেন। আজ 2রা আগস্ট 2023 সন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদের স্বাগত। প্রিয় ভাইরা, আজকে আমরা আপনাদের নিয়ে হাজির হয়েছি আশিক ডেইরি ফার্মে। আর এই ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাটের পাশেই। এখান থেকে মূলত বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের গরু বাছুর বিক্রয় করা হয়ে থাকে। তো আজকে আমরা দেখাবো এই ফার্মে কোন কোন জাতের গরুগুলো রয়েছে, সেগুলো কেমন বয়সের, কেমন জাতমান, কোয়ালিটি, কোন কোন দাম হলে নিতে পারবেন, এই সম্পর্কে বিস্তারিত জানাবো। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? জি মোটামুটি আচ্ছা, ভালো। গত পর্বে তো বেশ বড় সড়ো দুইটা বলদ দেখেছিলেন, বিক্রি হয়ে গেছে দেখতেছি। আসলে গত পর্বের গরুগুলা ম্যাক্সিমাম গরুগুলাই বিক্রি হয়ে গেছে, মানে সবই বিক্রি হয়ে গেছে, দু একটা গরু হয়তো বা আছে। আচ্ছা, তো এই সপ্তাহতেও কিছু কালেকশন করছি, তো বেশি একটা গরু দেখাবো না, 6-7টা গরু দেখাবো আর কি। 6-7টার মতো গরু দেখাবেন, সাথে জি। দুইটা বলদও থাকবে। আসলে গরু সবসময়ের জন্য চাই যে ব্যতিক্রমী কিছু গরু কালেকশন করার জন্য, তো চেষ্টা করছি, কালেকশনও করছি। আচ্ছা, তো আশিক ভাই চলেন কথা বাড়াবো না, যেগুলো কালেকশন করছেন এক এক করে সেগুলো দেখেন। জি অবশ্যই। আশিক ভাই ওর শুরুতেই বেশ বড় সড়ো সাইজের একটা গরু নিয়ে আসছেন, নাভি কম্বলে বেশ ঝোলানো গরুটা। এই গরুটার সম্পর্কে বলবেন, কোন জাতের এটা? আসলে ভাই আজকে যে গরুগুলা দেখাবো প্রত্যেকটা গরুগুলাই আপনার সুন্দর আছে। তো এই গরুটা মূলত আপনার শাহিওয়াল আর হচ্ছে আপনার নেপালি ক্রস। গরুটা কিন্তু দুইটা বিটে ক্রস করার জন্য গরুটা কিন্তু হাইট হয়ে গেছে। এটা হাইটটাও আপনার 57-58 হাইট হবে, এবং বিশেষ করে গরুটার পাও চারটা যে এত পরিমাণে মোটা, এবং গরুটার শরীরে কিন্তু 8 মণের কাছাকাছি মাংসই চলে আছে। গরুতে পর্যাপ্ত জায়গাও আছে। জি জায়গাও আছে, সবে মাত্র দুইটা দাঁত ভাঙছে, এখনো দাঁত ভেঙে ওঠে নাই, এই জন্য একটু হালকা হয়েছে। তাছাড়া আরো মোটা ছিল আর কি। আচ্ছা, দাঁতে দুইটা ভাঙছে। হ্যাঁ, সবে মাত্র দুইটা দাঁত। এই গরুগুলা যদি আপনার 1 বছর লালন পালন করা যায়, আলহামদুলিল্লাহ আপনার 900 কেজি 850 কেজি হয়ে যাবে। আচ্ছা, বিগ বডির গরু হয়ে যাবে। ভিডিওর 1 নাম্বার গরু, দাম কেমন রাখছেন এটা? এই গরুটার আপনার রেটটা রাখছি আমি 2,35,000 টাকা। এখান থেকে হালকা একটু দরদামের সুযোগ রাখছি। 2,35,000 দাম চাও, আলোচনা করে দাম দর করা এখান যাবে। থেকে হালকা একটু অবশ্যই দরদামের সুযোগ রাখছি। আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়াল 1 নাম্বার, এটা সাইড করে দেন, 2 নাম্বারটা দেখেন। জি। এই পাশে আজকে ভিডিও 2 নাম্বার সিরিয়ালে কান মাথা উল্টানো একটা গরু নিয়ে আসছেন, এই গরুটার সম্পর্কে বলবেন। এইটা ভাই ইন্ডিয়ান গির, আপনার গির জাতের গরু, সবেমাত্র বর্ডার ক্রস। এখানে দুইটা গরু আছে আপনার 2 এবং 3, এই দুইটা গরু একটা জোড়া। এরপরে আবার দুইটা বলদ আনছি আর কি। তো বলদ দুইটা আর এই দুইটা একসঙ্গে পার হয়েছে আর কি। আচ্ছা, মানে বর্ডার ক্রস করা গরু। জি, বর্ডার ক্রস করা গরু। এখন তো শরীরে হালকা শরীরটা কাবু দেখা যাচ্ছে। একদমই কাবু। এইগুলা এখন চ্যাসিস হিসাবে নিতে হবে। এগুলা দেখেন উঁচা চড়া লম্বা, এবং পার্সেন্টেজে কম নাই। কান, মাথা, ওর নাভি, গলার ঝুল, মানে আদারওয়াইজ সবকিছুই একদম সৌন্দর্য। আচ্ছা, ফ্রেম আকারে আছে, যারা নিবে যত্ন আত্তি খাবার দাবার দিলেই মাংস লেগে যাবে। জি, এখন হাইটও আছে, আলহামদুলিল্লাহ ভালো হাইট পাইছে। দাম কেমন রাখছেন এটা? এখানে দুইটা গরু আছে, দুইটা গরু জোড়া আকৃতির দাম রাখছি। এইটা হচ্ছে 2 নম্বর। 3 নম্বর গরুটারও দুইটা একসঙ্গে দেখায় দাম বলে দিব। 3 নাম্বারটা সম্পর্কে বলবেন। এটা 3 নম্বরটাও একই জাতমান, দুইটাও আপনার ইন্ডিয়ান গির। ওইটারও আপনার কান দেখেন, এটা নাভি দেখেন, গলার ঝোল, কম্বল, সব দিকে আলহামদুলিল্লাহ একদম যাতে মানে কোনো কমতি নাই। যাতে মানে কোনো কমতি নাই। এখন শুধু ফ্রেম, যদি এই গরু দুটাকে 1 বছর লালন পালন করতে পারে, তো আলহামদুলিল্লাহ এটার থেকে ভালো কিছু পাওয়া সম্ভব। আচ্ছা, তো এই দুইটা গরু জোড়া আকারে নিলে কেমন দাম? এই দুইটা নিলে পারে আমি 4,05,000 টাকা দাম। 4,05,000 টাকা দাম, দুইটা গরু একসাথে? দুইটা গরু একসঙ্গে, এবং আলাদা আলাদা যদি নিতে চায় আমার সাথে কথা বললে যেটা নিবে তাকে দেওয়া যাবে, সমস্যা নাই। যারা নিতে চায় আলোচনা করে দাম দর ফিক্সড করে নিতে পারবে। জি, কিন্তু গরু দুইটা আলহামদুলিল্লাহ যে নিবে আমার মনে হয় যে তার লাভ করতে পারবে। আচ্ছা, এই দুটো সাইড করে দেন, এরপর দুটো বলদ আছে, সেই দুটো দেখাই। জি। এই পাশে 4 নাম্বার সিরিয়ালে পাকরাইজ টাইপের একটা গরু নিয়ে আসছেন, এই গরুটার সম্পর্কে বলবেন। আসলে এই গরুটা মূলত এটাও ইন্ডিয়ান একটা পাকড়া জাতের গরু। এই গরুটা আপনি গত পর্বে দেখাইছিলাম, তো গত পর্বে এক ভাইয়ের সাথে কথা বলছিলাম, উনি রাখতে বলছিল, তো পরে আর উনি নেয় নাই। তো এই গরুটা আপনার হচ্ছে ওইটার হাইটটাও ভালো আছে, এবং গরুটা কালারটা সব থেকে এক্সেপশনাল একটা কালার। এই কালারটা গরুর পাউচারটাও আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। বয়স কেমন আছে গরুটা? এটা এখন দাঁত পড়ে নাই। এখনো দাঁত পড়ে নাই, 24-এর জন্য উত্তম কালেকশন হবে। জি। আচ্ছা, দাম কেমন রাখছেন এটার? এই গরুটার রেটটা রাখছি আমি 1,48,000 টাকা। 1,48,000 টাকা দাম রাখছেন, আলোচনা সাপেক্ষে দাম দর করে নিতে পারবেন। অবশ্যই একটু দরদাম করে দিতে পারবো। আচ্ছা, আশিক ভাই এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের 4 নাম্বার গরু, সাইড করে দেন, 5 নাম্বারটা দেখেন। জি। আশিক ভাই ভিডিওর 5 নাম্বার সিরিয়ালে একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন, এই বাচ্চাটার সম্পর্কে বলবেন। এইটা আসলে ভাই আপনার শাহিওয়াল,
শাহিওয়ালের একটা বাচ্চা। এইটা আপনার খুব ভালো মানের শাহিওয়াল, ব্যান্ড শাহিওয়াল। দেখেন গলার ঝোল, এর নাভি, কালার, কম্বল, আলহামদুলিল্লাহ খুব ভালো পার্সেন্টেজ পাইছে। সবকিছু মিলে ক্রেতা ভাইরা পছন্দ করে নিতে পারবে। জি, এগুলা যে দেখবে তারই পছন্দ হবে, না পছন্দ হওয়ার মতো কোনো কিছু নাই। বয়স কিরকম বাচ্চাটা? এটার বয়স 9-10 মাস। 9 থেকে 10 মাস। জি। খাবার দাবারে কোনো সমস্যা নাই? না, খাওয়া দাওয়ার কোনো সমস্যা নেই। দাম কেমন রাখছেন এটা? এইটার দামটা 1,35,000 টাকা। 1,35,000 টাকা। যারা নিবে দাম দর করে নিতে পারবে। জি, অবশ্যই। আচ্ছা, এটা সাইড করে দেন, এরপর যেটা আছে এটা দেখেন। জি। আশিক ভাই, এই পাশে ভিডিওর 6 নাম্বার সিরিয়ালে এক জোড়া গরু নিয়ে আসছেন, 6 এবং 7। 6 নাম্বারটা সম্পর্কে আগে বলবেন। আসলে গত পর্বে যে বলদ দুইটা দেখাইছিলাম, গত পর্বে বলদের থেকে এই বলদটা ওই ট্রেলে একটু পাকড়া ছিল, আর এটা একদম টকটকা লাল, একদম বর্ডার ক্রস গরু, যেমনি হাইট তেমনি লম্বা। এই বড় গরুগুলো আসলে ক্যামেরাতে আসে না, এগুলা যারা নিবে, যে দর্শক ভাই নিবে, সরজমিনে আসতে হবে, এসে দেখে নিতে হবে। কিন্তু গরুগুলা যখন আপনার পরিপূর্ণ মাংস লাগবে তখন কিন্তু চুট এবং এটার কালার, এবং গরু দুটা কাঁচা গরু, একদমই কাঁচা, দাঁতের মধ্যে আছে। এইটা 6 দাঁতে গেছে আর ওইটা 4 দাঁত। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছে এটা 6 দাঁত। হ্যাঁ, এটা 6 দাঁত, আর তারপরেরটা আছে ওটা 4 দাঁত। আচ্ছা, পাশেরটা আমরা দেখি, পাশেরটা 7 নাম্বার, এটা সম্পর্কে বলবেন একটু। এইটা ভাই, এটা আপনার একই জোড়া। এইটা ওইটাও লাল গরু, দেখেন এটারও মাথা কান, এইটারও মাথা কান একই রকম। তো গরুটা, এটাও হাইট আলহামদুলিল্লাহ হাইট ভালো, এবং আপনার সবেমাত্র বর্ডার ক্রস। এই দুইটা গরু আর দুইটা গির গরু দেখাইছি, ওই দুইটা গরু একই সঙ্গে আছে, একই সঙ্গে হাতে পেয়েছি আর কি। আচ্ছা, বর্ডার ক্রস করা গরু, এখন বডিতে হালকা আছে। জি, এগুলাকে এগুলাকে সবে মানে বেশি না, 1-2 মাস যদি খাওয়ানো যায় এগুলাকে মানে ব্রয়লারের মতো ফুলে ওঠে আর কি। আচ্ছা, এগুলোর বৃদ্ধিটা বেশি। জি। দাম কেমন রাখছেন জোড়া ধরে? এই দুইটা গরু আমি জোড়া ধরে 5,30,000 টাকা। 5,30,000 টাকা দাম রাখছেন। দাম দরের মাধ্যমে কম বেশি করা জি, যাবে। এখান থেকে অবশ্যই একটু দরদামের সুযোগ রাখছি। আচ্ছা, তো আশিক ভাই, ভিডিও সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলুন। এখন দর্শক ভাইদের উদ্দেশ্যে বলবো, ভাই যারা গরু ক্রয় করবেন সরজমিনে আসেন, এসে বড় গরুগুলো আমি যেগুলো দেখালাম সরজমিনে দেখেন, দেখার পর পছন্দ হলে দরদাম করে নিতে পারবেন। আচ্ছা, ঠিক আছে আশিক ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।